Assalamualaikum. Good morning, dear students. This is Mafuza, Senior Lecturer of English, Kushtia City College, Kushtia. Dear learners, today I would like to continue classes on about connector, practice on connector. You know, those who are we are going to participate HSC exams the 2023. Actually, this class is for you. Dear learners, today's class is practice class. I have already finished the topics on connector rule. Okay, I have already completed the rules and regulations of connectors. So dear learners, please follow the class very attentionally, and I think by these classes you will get more benefit. Okay, so dear learners, let's follow the classes. Actually, if you want to put the right blanks in the right places, actually you have to know the vocabulary of the words and you have to know the meaning of the sentences very clearly, and if you don't know, then you can't put the correct form in the blanks. Okay, so dear learners, before going to put the right thing in the blank, you should have to read the whole passage very clearly. Okay, read the passage, you have to go through the passage, and then according to the sentences you have to put the right connector. Okay, so dear learners, I think by these classes you will benefit. Okay, so let's go to the class. তোমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে যেটা থাকবে, যে এখানে ব্ল্যাঙ্ক থাকবে, এখানে 14টি ব্ল্যাঙ্ক থাকবে এবং সেখান থেকে তোমাকে 7 মার্ক পেতে হবে, এবং এই 7 মার্ক পাওয়ার জন্য তোমাকে ব্ল্যাঙ্কগুলো, সঠিক ব্ল্যাঙ্কগুলো বসাতে হবে, ব্ল্যাঙ্কের মধ্যে সঠিক ফর্মগুলো বসাতে হবে, আর সেক্ষেত্রে তোমাকে নিয়মগুলো অবশ্যই জানতে হবে. Dear learners, I have already given you more rules and regulations, so I think by these rules you will put right form in the blanks. Okay, so learners, come to the point. Every citizen has some duties and responsibilities. এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং এই প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে. আজকে আমি একটি প্যাসেজ নিয়ে আলোচনা করছি এবং এই প্যাসেজটা আশা করছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে. Every citizen has some duties and responsibilities for his nation. আমি আগে বলেছি যে মিনিং অফ দ্য লাইন ইজ ইম্পর্টেন্ট. তো প্রত্যেক নাগরিকেরই দেশের প্রতি অবশ্যই, নেশন জাতির প্রতি একটা দায়িত্ব বা কর্তব্য রয়েছে, সেটা বলা হচ্ছে নাম্বার এ. এবার এখানে খেয়াল করো যে আমরা কিন্তু সেন্টেন্স কানেক্টর নিয়ে ইন্টারমিডিয়েট সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টর. সেন্টেন্স কানেক্টর হচ্ছে যে এটা এমন কিছু কানেক্টর যেটা হচ্ছে, কানেক্টর ইজ এ ওয়ার্ড অর ফ্রেজ, যেটা হচ্ছে একটা সেন্টেন্সকে যুক্ত করে আরেকটা সেন্টেন্সের সাথে, অথবা একটি প্যারাগ্রাফকে যুক্ত করে. এই বিষয়গুলো কিন্তু আমি বারবারই বলেছি. তো এখানেও আমরা খেয়াল করছি যে আফটার ফিনিশিং দ্য ফার্স্ট সেন্টেন্স, দেন begin the second sentence. Before beginning the second sentence, you see here the blanks. এখানে নাম্বার এ তে যে ব্ল্যাঙ্কসটা আছে, যে এভরি সিটিজেন হ্যাজ সাম ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস ফর হিজ, তার জাতির জন্য কিছু দায়িত্ব বা কর্তব্য আছে. তারপরে এখানে কি হবে, হি শুড অ্যাবাইড বাই ল অ্যান্ড অর্ডার অফ দ্য স্টেট, তাকে দেশের ল এবং আইন শৃঙ্খলা মেনে চলতে হয়. তারপরে আছে হি শুড পার্টিসিপেট ইন পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, তাকে পলিটিক্যাল কার্যক্রমে অংশ নিতে হয়, অর্থাৎ রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে হয়. দেন হি শুড ওয়ার্ক ফর দি ওয়েলফেয়ার অফ দি স্টেট, এবং তাকে দেশ এবং রাষ্ট্রের কল্যাণে কাজ করতে হয়. তাহলে এখানে খেয়াল করো, এই যে সেন্টেন্সটা, ফার্স্ট সেন্টেন্সের পরে যে সেন্টেন্সটা আছে, এখানে কিন্তু কিছু ক্রোনোলজি মেনটেন করা হচ্ছে, মানে একই ধরনের সেন্টেন্স এবং ধারাবাহিকভাবে. যেমন আমরা বলি যে মোবাইল ফোন হ্যাজ মেনি অ্যাডভান্টেজেস. আমরা কিন্তু একটি কানেক্টর শিখেছি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, যে মোবাইল ফোনের কী কী অ্যাডভান্টেজ আছে, ওয়ান বাই ওয়ান. ফার্স্টলি এটা আছে, সেকেন্ডলি, এখানেও কিন্তু তদ্রূপ নিয়মগুলো আমরা খেয়াল করছি যে এভরি সিটিজেন, প্রত্যেক নাগরিকের দায়িত্ব আছে তার দেশ বা জাতির প্রতি কিছু কাজ করা. তো সেখানে প্রথমত এখানে খেয়াল করো ফার্স্টলি, তাহলে এখানে যেহেতু প্রথমটাতে আমরা ফার্স্টলি বসাচ্ছি, তাহলে দ্বিতীয়টাতে সেকেন্ডলি হওয়ার চান্স বেশি. তাহলে প্রথমত তাকে দেশের আইন শৃঙ্খলা মেনে চলতে হবে. দেন তারপরে আছে হি শুড পার্টিসিপেট ইন দ্য পলিটিক্যাল অ্যাক্টিভিটিস. তাহলে এখানে আমরা বিতে আমরা দেবো সেকেন্ডলি, বিতে আমরা দেবো সেকেন্ডলি. ওকে,
এবং এখানে খেয়াল করো তাহলে সেকেন্ডলি এখানে ক্রোনোলজি, এখানে ঘটনার ধারাবাহিকতা বা ক্রোনোলজি রক্ষার্থে আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি এই কানেক্টরগুলো ইউজ করে থাকি। এবার নাম্বার সিতে আসছে হি শুড ওয়ার্ক ফর দি ওয়েলফেয়ার অফ দ্য স্টেট, তার দেশ ও জাতির কল্যাণে তাকে কাজ করতে হয়, সেক্ষেত্রে এখানে আমরা দেবো দি থার্ডলি। ওকে, যেহেতু এখানে ঘটনার ধারাবাহিকতা বা ক্রোনোলজি রক্ষার ক্ষেত্রে আমরা যে কানেক্টরগুলো এখানে যেহেতু দেশের জন্য কি কি কাজ করতে হবে, তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফার্স্টলি এটা করতে হচ্ছে, সেকেন্ডলি এটা, থার্ডলি এটা। ওকে, এবার আমরা আসি নেক্সট নাম্বার ডিতে, দি গভর্নমেন্ট শুড অলসো এনশিওর সোশ্যাল সিকিউরিটি ফর অল দি সিটিজেন্স। এখানে কিন্তু আগেরটা আসছে যে সিটিজেন, মানে একজন সিটিজেন বা নাগরিকের দায়িত্ব, কিন্তু পরের লাইনে ঘটনাটা একটু ভিন্ন দিকে চলে গেছে। দি গভর্নমেন্ট শুড, এখানে গভর্নমেন্ট কী করছে বা গভর্নমেন্ট কী কাজ করবে সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তাহলে এখানে আমরা দি গভর্নমেন্ট শুড অলসো এনশিওর সোশ্যাল সিকিউরিটি ফর অল, তাহলে এখানে আমরা নট অনলি দ্যাট অথবা বিসাইডস এই কানেক্টরটা আমরা ইউজ করতে পারি। এক্ষেত্রে আমরা নট অনলি দ্যাট, দ্য গভর্নমেন্ট শুড অলসো এনশিওর সোশ্যাল সিকিউরিটি ফর অল দি সিটিজেন, গভর্নমেন্টের উচিত যে তার সমস্ত নাগরিকের জন্য নিরাপত্তার দায়িত্ব নিশ্চিত করা, সেক্ষেত্রে নট অনলি বা বিসাইডস, এখানে আমরা বিসাইডস বসাতে পারি, বিসাইডস। এবার আসি পরের সেন্টেন্সে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস শুড বি স্টপড অ্যাট এনি কস্ট টু এনশিওর সোশ্যাল পিস অ্যান্ড প্রসপারিটি, মানে অপরাধজনক কাজগুলো দূরীভূত হওয়া দরকার, যার ফলে জনগণের জানমালের নিরাপত্তা থাকে, শান্তি নিরাপত্তা বজায় থাকে। এবং তারপরে খেয়াল করো যে ট্রেটর্স শুড বি গিভেন এক্সাম্পলারি পানিশমেন্ট, এবং যারা ট্রেটর্স আছে, যারা দোষী ব্যক্তি আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে এখানেও আমরা মোর ওভার শব্দটা দিতে পারি, যেহেতু সমজাতীয় ঘটনা, আমি বলেছি যে সমজাতীয় ঘটনা ঘটার ক্ষেত্রে আমরা বিসাইডস, মোর ওভার এই শব্দগুলো আমরা কানেক্টরগুলো, সেক্ষেত্রে আমরা এখানেও আমরা বিসাইডস বা মোর ওভার দিতে পারি, এখানে আমরা মোর ওভার দিতে পারি। ওকে, মোরওভার ট্রেটর্স শুড বি গিভেন এক্সাম্পলারি পানিশমেন্ট। এবার আমরা আসি নাম্বার অ্যাপে, দোজ হু আর দ্য থ্রেট, যারা হচ্ছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য আতঙ্ক, টু ইন্ডিপেন্ডেন্স, দেশের জন্য হুমকি স্বরূপ, অফ দ্য স্টেট, রাষ্ট্রের জন্য, শুড বি আউটস্টেড অ্যান্ড ব্যানিস্ট, তাদেরকে উচিত যে মানে বের করে দেয়া বা নির্বাসিত করে দেয়া। সেক্ষেত্রে এখানেও আমরা যাই হোক, সেক্ষেত্রে আমরা এখানে হাউএভার, এখানে আমরা কি দেবো, হাউএভার। ওকে, এবার আসি নাম্বার জিতে, ওভারঅল ডেভেলপমেন্ট অফ দ্য স্টেট ডিপেন্ডস অন দ্য অ্যাক্টিভিটিস অফ দ্য গভর্নমেন্ট, মানে এখানে দেশের যে ওভারঅল যে উন্নতি সেটা হচ্ছে গভর্নমেন্টের কার্যক্রমের উপর ডিপেন্ড করে। উই নিড টু বি কেয়ারফুল অফ ইলেক্টিং আওয়ার গভর্নমেন্ট, তাই আমাদেরকে মানে সরকার নির্বাচিত করার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, সতর্ক থাকতে হবে। তো এক্ষেত্রে আমরা দ্যাট ইজ ওয়াই বা সো, তো আমরা এখানে দ্যাট ইজ ওয়াই দিলাম, দ্যাটস ওয়াই। ওকে, এবার আসি পরবর্তী লাইনে নাম্বার 8-এ, প্যাট্রিয়টিক লিডার শুড বি ইলেক্টেড টু ফর্ম দ্য গভর্নমেন্ট, প্যাট্রিয়টিক লিডার শুড বি ইলেক্টেড টু ফর্ম দ্য গভর্নমেন্ট, এবং গভর্নমেন্ট সরকার নির্বাচনের ক্ষেত্রে যারা দেশপ্রেমিক তাদেরকে নির্বাচিত করা উচিত। সেক্ষেত্রে এখানে ফর দিস আমরা এখানে ফর দিস ইউজ করতে পারি। অ্যান্ড পরবর্তী লাইনে আই নম্বরে আছে, দেয়ার ইজ এ লিডারশিপ ক্রাইসিস ইন আওয়ার কান্ট্রি, এবং এখানে আছে যে লিডারশিপ ক্রাইসিস ইন আওয়ার কান্ট্রি, আমাদের দেশে সঠিক নেতা বানানোর যে একটা ক্রাইসিস সেটা কিন্তু আমাদের দেশে আছে। সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু একটু বিপরীত ধর্মী, এখানে কিন্তু আমরা বাটের ব্যবহার করব ফর দিস, এবং এখানে বাট দেয়ার ইজ লিডারশিপ ক্রাইসিস ইন আওয়ার কান্ট্রি, আমাদের সঠিক ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে আমাদের দেশে অবশ্যই অনেক সংকট। সেক্ষেত্রে আমরা এখানে বাট ছাড়া কিন্তু অন্য কোনো কানেক্টর আমরা ইউজ করতে পারবো না। নাম্বার জেতে উই ল্যাগ বিহাইন্ড, এবং যার ফলে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি, মানে এই যে সঠিক ব্যক্তি নির্বাচন না করে গভর্নমেন্টের জন্য আমরা যদি দেশ চালানোর ক্ষেত্রে আমরা যদি সঠিক ব্যক্তি নির্বাচন না করি সেক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। তো এখানে পরবর্তী লাইনে আমরা এখানে সিদ্ধান্ত নেওয়ার, সো উই ল্যাগ বিহাইন্ড, সেক্ষেত্রে আমরা এখানে সো ব্যবহার করব। ওকে ডিয়ার লার্নার্স,
তো আশা করছি তোমরা এই কানেক্টরের ক্লাস থেকে ইউ হ্যাভ গট মোর বেনিফিট। সো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা আশা করি ক্লাসগুলো দেখবে এবং সেভাবে চেষ্টা করবে। দ্যাটস অল ফর টুডে। আসসালামু আলাইকুম।